আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে এমটি। এই বাইকের যে সমস্যা এটা হচ্ছে আরপিএম প্রবলেম। এই যে দেখেন এখানে পিকআপের সাথে এখানে কোনো কিছুর ওইভাবে মিল নাই। তো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে গাড়ি প্রচুর পরিমাণে হিট হয়, তো এটার ট্যাপিক ঠিক নাই আর ওয়াইডিটি চেক আপ করতে হবে। তো এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, দেখতে থাকুন। তো এখানে যে সমস্যাটা করে রাখছে, এখানে ইনটেক ভাল্ব করে রাখছে হচ্ছে 10-এর, তো এক্সজস্ট ভাল্ব এখানে 10-এ তো টাইট এই যে দেখুন এখানে টাইট রাখছে। তো আসলে এখানে রং টার্মিনের কারণে গাড়িটা ওভারহিট হচ্ছে আর গাড়ি ঘন ঘন বন্ধ হচ্ছে, আর গাড়ির অ্যাক্সিলারেশন রেডি পিকআপ ছিল না। সামনের এটা করছে ইনটেক করছে মনে হয় সম্ভবত 5-এর মতো। তো এখানে যেটা করছে এখানে এই যে 5, এখানে এটা 5 রাখছে। তো এই তো এখানে 5 রাখছে। তো এই আসলে যেটা যা থাকার কথা এখানে সেটার উল্টা হয়ে আছে। তো এটা আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আগে আমরা এক্সজস্ট ভালভ অ্যাডজাস্ট করব, তারপরে ইনটেক করব। তো এটা এখন আমরা সঠিকভাবে এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। মামা হাতটা সরাও। কারণ ভালভ অ্যাডজাস্ট গাড়ির একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। গাড়ি যদি এমটি গাড়ি মাস্টার অফ টর্ক, সেই গাড়ি যদি ঘন ঘন বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে গাড়িওয়ালা অতিষ্ঠ হয়ে গেছে। তো আমাদের এখানে আসছে, তো আমাদের এখানে আবার যে কোনো বাইক আমরা নিজের মতো করে কাজ করি। তো এই তো আমরা সঠিকভাবে এটা অ্যাডজাস্ট করে নিলাম। এই যে দেখেন এখন ফিলার গেজ ঠিকঠাকভাবে যাওয়া আসি করতেছে। এই তো এখন ঠিকঠাকভাবে যাওয়া আসি করতেছে। এখানে ফ্রি হুইলেও ঠিক আছে। এদের এটা হচ্ছে সিঙ্গেল, কারণ এখানে যারা বোঝে তাদের কাছ থেকে করে নেওয়া ভালো হবে। এবার আমরা ইনটেক ভালভ অ্যাডজাস্ট করব। তো এখন আমরা ইনটেক ভালভটা অ্যাডজাস্ট করে নিব। তো এখন আমরা এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এই তো এখন ফ্রি বলে এটা মোটামুটি ঠিক আছে। এই যে দেখেন ফ্রি প্লেটা ঠিক আছে। এই যে ঠিক আছে, আগে এটা ঠিক ছিল না। ইনটেক ভালভ হয়েছিল 0.05 mm আর এক্সজস্ট ভালভ হয়েছিল 0.10 mm। মানে এখানে অনেকটাই ব্যতিক্রমী আর গাড়িটা অতিরিক্ত ওভারহিট হইতো। এবার আপনাদেরকে সাউন্ড শোনাবো, তারপরে ওয়াইডিটি শোনাবো। তো এই তো দেখুন আসলে গাড়ির আরপিএম বেড়ে গেছে। এবার আমরা মেশিন দিয়ে এটা অ্যাডজাস্ট করে দিব। এই তো এবার আলো পিছনে লাগে। এই
যাও পিকআপের সাথে ঠিক আছে, সিরিয়াল ঠিক আছে। এখন অল্পতেই গাড়ি অনেক ভালো কাজ করতেছে।